কাশিদাসী মহাভারত ভীষ্ম পর্ব চৌদ্দ ষষ্ঠ দিনের যুদ্ধ সঞ্জয় বলেন রাজা একমনে শুন প্রাতকালে দুই দলে করিল সাজান রথী মহারথী আর যত সৈন্যগণ আশোয়ার পদাতিক না হয় গণন ধ্বজোচ্ছত্র পতাকায় ছাইল মেদিনী সৈন্য কোলাহল শব্দের শ্রবণে না শুনি বাদ্যের শব্দে লম্বর শঙ্খ ভেরি মৃদুঙ্গাদি পটহ বিস্তর ভেরি ঝাঝি আদি বাজে বাদ্যগণ বাদ্যের শব্দেতে কম হৈল ত্রিভুবন ছয় কোটি নারায়ণী সেনা বলবান লক্ষপদ্য রথী সাজে প্রধান প্রধান দশ কোটি মহারথী সমরে প্রখর লক্ষপদ্য মল্ল সাজে মহাবলধর প্রথি সাজে পঞ্চ শতেক পদাতি শত শত আশোয়ার শত শত হাতি এক এক রথি সঙ্গে ইহার দ্বিগুণ সাজিল যতেক সৈন্য না হয় বর্ণন কনক রচিত রথহজ মনোহর সাজিল কৌরব সৈন্য সমুদ্র শোষর সৈন্যের পদের ভোরে কাপিছে মেদিনী হস্তি অশ্ব গর্জনে বিপুল শব্দ শুনি তবে ভীষ্ম মহাবীর আনন্দিত মন কনক রচিত রথে কইল আরোহণ সারি সারি শ্বেতোচ্ছত্র মস্তকে উদিত মহারথিগণ হইল চৌদিকে বেষ্টিত স্বর্ণধ্বজ রথে আরোহিল গুরু গুরুদ্রোণ চক্রবক্র অশ্বথামা প্রতীপ নন্দন গজ আরোহণ কইল দুর্যোধন চক্রবধ বেষ্টিত দুপাশে ভাত যাহার যে রথে আরোহিল কুরুগণ প্রচিল বিচিত্র বহু গঙ্গার নন্দন অর্ধচন্দ্রাকার বহু বড়ই দুষ্কর স্থানে স্থানে বুঝিয়া রাখিল যোদ্ধাবর মধ্যেতে রাখিল দুর্যোধন নরপতি দুঃশাসন আর ভাতৃগণের সংহতি বামশৃঙ্গে দ্রোণগুরু সংগ্রামে দুর্জয় অশ্বথামা সোমদত্ত নয় দক্ষিণ শৃঙ্গেতে কৃতবর্মা বীর জয়দ্রথ সুসর্মাদি সংগ্রামে সুধীর মধ্যশৃঙ্গে ভগদত্ত আদি রাজগণ রাজরাজেশ্বরগণ সংহতি ভীরন কৃপাচার্য ভুরীষ্র বা ত্রিগর্ত নৃপতি পুণ্ডরিক প্রতিবৃদ্ধ আদি মহামতি দুই পাশে ভীষ্মের রহিল রাজগণ বহু অগ্রে রহে ভীষ্ম গঙ্গার নন্দন এই রূপে বহু কোইল না যায় বর্ণন যার যেই অস্ত্র হাতে রহে সৈন্যগণ বহু কথা শুনিলেন ধর্ম নরপতি অর্জুনের ডাকি আজ্ঞা শীঘ্র শীঘ্রগতি যেন বহু ক্রিলেন গঙ্গার নন্দন ততধিক বহুপার্থ পার্থ করহ রচন স্থানে স্থানে নিয়োজিত কর্যদগণ এমত করি বহু না হয় বর্ণন যথা আছে দ্রোণগুরু পুত্রের সহিত ধৃষ্টদুম্ন আদি যত কৈল নিয়োজিত যথা আছে দুর্যোধন ভাইয়ের সংহতি তথা নিয়োজিত কৈল সব মহারথী সহদেব নকুলাদি যত বীরগণ বিঙ্কৃষ্ঠ ভাগেতে রহির সর্বজন যথা কৃতবর্মাবীর সমরে দুর্যয় তথা নিয়োজিত কৈলসিনীর তনয় জয়সেন আদি সঙ্গে বীরগণ এইরূপে নিয়োজিল যত যোদ্ধাগণ স্থানে স্থানে গুণী রাখে দীর্ঘাতিগণ বহুমুখে বুঝিয়া করিল নিয়োজন সুখচঞ্চু নামে বহু ভুবনে দুর্জয় অগ্রেতে রহিল পার্থ সমরে নির্ভয়ে কপিধ্বজ রতক্ষান ভুবনে বিখ্যাত যেই রথে সারথি আপনি জগন্নাথ ইন্দ্রের নন্দন বীর রূপেতে মদন বিচিত্র কিরিট শোভে অতি সুশোভন বিচিত্র কব চঙ্গে যিনি সূর্য শোভা ইন্দ্রদত্ত কুণ্ডলাদি অতি মনোরোভা অগ্নিদত্ত গান্ডীপ ধনুক বাম করে অক্ষয় যুগলতুন পূর্ণ অস্ত্র বরে মহাবীর্যবন্ত বার ভুবনে খ্যাতি গান্ডীপ ধনুকে গুণ দিলে শীঘ্রগতি আকর্ণ পুরিয়া দিল ধনুকে টঙ্কার এককালে যেন শত বজ্রের প্রহার প্রলয়ের মেঘ যেন করিল গর্জন শব্দেতে পুরিল ক্ষিতি বধির শ্রবণ তবে দেবদত্ত শঙ্খ পুরিল অর্জুন পাঞ্চন্য শঙ্খ বাদ্য করে নারায়ণ তবে ভীষ্ম মহাবীর গঙ্গার নন্দন আকর্ণ পুরিয়া টঙ্কারিল গুণ সপ্তকুম্ভ নামে শঙ্খ করিল নিঃসন বাজাইল শঙ্খ সব কুরু পাণ্ডুগণ কোটি কোটি শঙ্খ না ধনু টঙ্কার পৃথিবী মোজাইতে যেন মেঘের সঞ্চার নানাবিধ বাদ্য বাজে না হয় লিখন মহাশব্দে অস্থির হইল দেবগণ মহাভারতের কথা অমৃত লহরি, শুনিলে অধর্মখণ্ডে হেলে হেলে তরি। কাশিরাম দাস কহে রচিয়া কয়ার অবহেলে শুনে যেন সকল সংসার